হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব টবে চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন। এখানে নিয়েছি 1 বছরের পুরনো গোবর সার এবং নিয়েছি সার মিশ্রিত বেলে দোআঁশ মাটি এবং নিয়েছি ইটের টুকরা ও কিছু পরিমাণ নদীর বালি। প্রথমে 3 ভাগ মাটির সঙ্গে 1 ভাগ গোবর সার মিক্স করে নিব। এখানে পাতা পাতা সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটি নিলেই হবে। টবে চন্দ্রমল্লিকা চাষের জন্য খুব বেশি মাটির প্রয়োজন হয় না, তাই যে কোনো সাইজের টব নিলেই হবে, 8, 10 অথবা 12 ইঞ্চি। তবে চন্দ্রমল্লিকা প্রচুর পরিমাণ খাদ্য খেয়ে থাকে, তাই মাটিতে প্রচুর পরিমাণ খাদ্য থাকতে হবে। টবে গাছ লাগানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ড্রেনেজ সিস্টেম বা পানি নিষ্কাশন ব্যবস্থা। টবে যে হোল এর ওপরে ইটের টুকরা দিব, দেন কিছু পরিমাণ নদীর সাদা বালি মাটি দিব, এরপর হালকা করে পানি ছিটিয়ে দিব। আমার ড্রেনেজ তৈরি হয়ে গেল। এখন টবের ভেতরে মাটি দিব এবং হাত দিয়ে চেপে চেপে দিব যেন ভেতরে কোনো গ্যাপ না থাকে। এবার পলিব্যাগ থেকে গাছটিকে এমনভাবে বের করব যেন গাছের গোড়ায় কোনো আঘাত না লাগে। এবং দেখো গাছের গোড়ার যে শিকড়গুলো বের হয়ে আসে এগুলো ছাঁটাই করে দিব। দেন গাছটি টবের মাঝ বরাবর বসিয়ে দিব, এরপর মাটি দিব এবং হাত দিয়ে চেপে চেপে দিব। তো দেখো আমার গাছ লাগানো হয়ে গেছে। কিভাবে চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা তৈরি করবা আই বাটনে ভিডিওটি দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারো। এখন টব ভর্তি জল দিয়ে দিব। এখন এই গাছটিকে 2 থেকে 3 দিন যেখানে ছায়া পড়ে সেখানে রাখতে হবে। চন্দ্রমল্লিকা অতিরিক্ত জল পছন্দ করে না, তাই মাটির উপরে লেয়ার যখন শুকিয়ে যাবে তখন জল দিতে হবে। এবং এরা খুব বেশি কড়া রোদ পছন্দ করে না, তাই যেখানে 3-4 ঘন্টা রোদ পড়ে টবটি সেখানে রাখতে হবে। এবং এর খাদ্য হিসেবে খোলপাতা সার মাসে অন্তত 2 বার দিতে হবে। এবং 12 ইঞ্চি টবের জন্য 1/2 চা চামচ পটাশ, 1/2 চা চামচ টিএসপি এবং 1/2 চা চামচ জিপসাম ও 8 থেকে 10 দানা ইউরিয়া মাসে অন্তত 1 বার দিতে হবে। চন্দ্রমল্লিকা গাছে প্রচুর পরিমাণ পোকার আক্রমণ হয়ে থাকে, তাই মাসে অন্তত 2 বার কীটনাশক এবং ছত্রাকনাশক একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। নিম তেল স্প্রে করলেও হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।